মাত্র বাকি 5 বল। এদিকে পাকিস্তানের জয়ের জন্য দরকার 18 রান। গ্যালারি জুড়ে 133 ডেসিবলের আওয়াজ জানান দিচ্ছিল সিডনির মাটিতে আরও একটা জয় নিশ্চিত ভারতের। হ্যাঁ, চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানকে 6 উইকেটে হারিয়ে জয় ছিনিয়ে নিলেন আমাদের ভারত। টি-20 বিশ্বকাপের শুরুটা অনেক আগে হলেও অধিকাংশ ভারতবাসী যেন কালকের এই ম্যাচটার জন্যই অপেক্ষা করছিলেন। ভারত পাকিস্তান ম্যাচ হবে শুনলে শুধু ভারত পাকিস্তান নয়, গোটা বিশ্বের নজর থাকে ওই ম্যাচটার দিকেই। ঠিক তেমনি গতকাল মাঠে পাক ভারত ম্যাচ দেখতে উপস্থিত ছিলেন বিশ্ব ক্রিকেটের আইকন সচিন টেন্ডুলকার থেকে শুরু করে পাক ভারতের ভিআইপিরা। টসে পাকিস্তান জয়ী হবার পর যখন ভারতকে আমন্ত্রণ জানানো হয় ব্যাটে, তখন থেকেই যেন একটা উৎকণ্ঠা কাজ করছিল ভারতীয়দের মনেই। এরপর বিরাট রোহিতের স্বল্প রানে পতন যেন সে সময়ের ইন্দ্রপতনের মতোই, যদিও 1 বছর পর কামব্যাক করা ঋষভের করা 40 রান যেন কিছুটা শ্বাস ফেরালো ভারতের। তবে একটা বিষয় পূর্বের দিকে তাকালে দেখা যায়, ভারত পাকিস্তান ম্যাচে এমনিতেও বড় স্কোর না হলেও ম্যাচে একটা হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু থাকে। গতকাল যখন ভারতের স্কোর বোর্ড 119 রানে থেমে যায়, তখন অনেক ভারতীয়রাই মাথা নিচু করে বসেছিলেন গ্যালারিতে। আরও হৃদস্পন্দন বেড়ে যায় যখন 10 ওভারে মাত্র 1 উইকেট হারিয়ে 50 রান তুলে নেয় পাকিস্তান। পর্দার ওপারে অধিকাংশ মানুষ টিভি বন্ধ করে দেয়। তবে এটা যে ভারতীয় স্কোয়াড, বিরাট রোহিতরা যে হার মানার নয়, জসপ্রীত বুমরা আর ফর্মে ফেরা হার্দিক যে এখনও রয়েছেন ভরসায়। বিশেষত টি-20 ম্যাচগুলোতে আমাদের নজর কাড়ে ব্যাটিং লাইন আপ। তবে গতকালের ম্যাচে যেন শেষ ভরসা বোলাররাই। 4 ওভারে 14 রান দিয়ে বুমরা 3 উইকেটে যেন ভারতীয়দের প্রাণে জল আনে। অপরদিকে যোগ্য সঙ্গ দিয়ে পান্ডিয়ার 4 ওভারে 24 রান দিয়ে 2টি উইকেট। শেষ ওভারে যখন জয়ের জন্য 5 বলে 18 রান প্রয়োজন, তখনও কিন্তু একটা চাপা উত্তেজনা কাজ করছিল, কারণ এটা টি-20। এখানে ভারত পাকিস্তান ম্যাচে যে কোনো কিছুই হওয়া সম্ভব। তাই অতি উৎসাহীদের পাশে তখন ভিআইপি জোনে থমথমে ভাবটা ছিল। লাস্ট জয়ের জন্য 1 বলে 8 রান দরকার পাকিস্তানের। 100% নিশ্চিত জয় ভারতের। দৌড়ে ছুটে যেন মাঠেই সেলিব্রেশনটা করে নিচ্ছেন প্লেয়াররা, যেন টি-20 ট্রফিটাই জয়ী হলেন ভারতীয় স্কোয়াড। হবেই বা না কেন, কারণ 2-4টা ম্যাচ হারার চেয়ে চিরপ্রতিদ্বন্দ্বী দেশটাকে হারানোর আনন্দটাই যেন আলাদা।